তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আগে আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু পার্সেল আনবক্সিং করার ভিডিও এখনো দিইনি। তো আজকে চলো শুরু করা যাক। শায়দ এটা আমার শাড়ি। ছোটের মধু তিতা মধু তেমন মধু কয়ে গো কই, এমন তিতা আমার বধু শিউরে উঠি সয়ে গো সই। আনবাড়ি যায় আমায় ফেলে বাদল মেঘের ডাকে, একবার সে ভাবে না গো রায় কি করে থাকে, কি করে রায়, কি করে রায়, কি করে রায়, কি করে এই বুঝি যায় পীড়িত ছুটে সেই ভয়েতে যায় মরে। কি তো শাড়িটা করে তোমাদের রায়, কেমন লাগছে কি অবশ্যই করে কমেন্টে রায়, জানিও। কি ওয়াও, করে